সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি ফুসফুসের সমস্যা নিয়ে চ্যানেল 9-এর নিয়মিত আয়োজন টেক কেয়ার অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি নিবেদিত হচ্ছে ইঞ্জিনিয়ার্স পালমোফিটের সৌজন্যে এবং স্পন্সর্ড বাই ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস। আপনারা জানেন, আমাদের এই অনুষ্ঠানে আমরা ফুসফুসের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা কথা বলতে যাচ্ছি দীর্ঘমেয়াদী কাশি বা ক্রনিক কফ এই বিষয়টি নিয়ে। আর এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ রাশেদুল হাসান, চেয়ারম্যান ইঞ্জিনিয়ার্স হেলথ কেয়ার লিমিটেড। দর্শক, দীর্ঘমেয়াদী কাশি কী কী কারণে হতে পারে এবং তা থেকে পরিত্রাণের উপায়গুলো কী কী জানতে হলে অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। ধন্যবাদ। স্যার, কেমন আছেন? স্যার, কাশি তো দু ধরনের হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে খুব অল্প সময়ের জন্য কাশি হচ্ছে, সেটা আবার ওষুধ খেলে সেরে যাচ্ছে। আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে কাশিটা খুব দীর্ঘদিন ধরে সেটা থেকে যাচ্ছে। তো স্যার, আমরা আজকে কথা বলতে চাচ্ছি এই যে দীর্ঘমেয়াদী কাশি এই বিষয়টিকে নিয়ে। তো স্যার, শুরুতে জানতে চাচ্ছি যে কী কী কারণে দীর্ঘমেয়াদী কাশি হতে পারে? জি, আমরা দীর্ঘমেয়াদী কাশি বলতে বুঝি অন্তত 3 সপ্তাহের বেশি কাশি, অর্থাৎ 3 সপ্তাহের বেশি, এবং সবচেয়ে বেশি আরও ভালো পরিষ্কারভাবে বলতে গেলে 8 সপ্তাহ, অর্থাৎ 2 মাসের বেশি একটা লোক কাশিতে ভুগতেছে। কাজেই এই কাশিটা দুই ভাগে আমরা ভাগ করি। একটা হচ্ছে যেটা কারণ জানা যায়, আর কতগুলো কারণ আমরা বুঝতে পারি না। যেগুলো কারণ জানতে পারি তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে টিউবারকুলোসিস, যক্ষার কাশি 3 সপ্তাহের বেশি, মাঝে মধ্যে শরীরে রাতে রাতে জ্বর, আর তার সাথে কখনো কখনো কাশির সাথে কফ ওঠা অথবা রক্ত পড়া। এগুলো দেখলে আমরা এই কাশিটার কারণটা মোটামুটি আন্দাজ করে ফেলতে পারি। তার সাথে যদি আমরা বুকের এক্সরে বা কিছু করি, কফ পরীক্ষা করি, আমরা ধরে ফেলতে পারি। কিন্তু কতগুলো কাশি আছে যেগুলো দীর্ঘমেয়াদী কাশি, কিন্তু কারণগুলো সরাসরি এক্সরে, সিটি স্ক্যান এইসব জিনিসের দ্বারা ধরা পড়ে না। এইগুলোই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। তার মধ্যে একটা হচ্ছে ক্রনিক অ্যাজমা, যে অ্যাজমাটা অনেক দিন ধরে আছে, প্রকাশ কাশি, বিশেষ করে বাচ্চাদের অ্যাজমা। দ্বিতীয় হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস, সিওপিডি, অ্যাজমা, এমফাইসেমা। ক্রনিক ব্রঙ্কাইটিস, সিওপিডি একটা গুচ্ছ রোগ, অনেকগুলো রোগ একত্রিত হয়ে সিওপিডি বলে। কাজে এই ক্রনিক ব্রঙ্কাইটিসের কাশিটাও দীর্ঘমেয়াদী, বছরের পর বছর থাকে। আচ্ছা স্যার, সাধারণত কাদের মধ্যে এই যে দীর্ঘমেয়াদী কাশির প্রবণতাটা বেশি দেখা যায়, কোন বয়সের মানুষের মধ্যে? যদি আমরা কারণ দেখি, টিউবারকুলোসিস, লাং ক্যান্সার বা এরকম কোনো কারণ ছাড়া দিয়ে যে কাশি, টিবি বা অন্য কোনো কারণ সহ, সেগুলো যে কোনো বয়সে হতে পারে। আচ্ছা স্যার, কাশির ধরনটা সাধারণত কেমন হয়ে থাকে? আপনি তো অনেকগুলো রোগের নাম বললেন, যে টিউবারকুলোসিস, সিওপিডি, তো সেসব ক্ষেত্রে আসলে কাশির ধরন ইনফেকশন ছাড়া, ইনফেকশন দিয়ে যে কাশিগুলো হয়, এগুলোর সাথে একটু কফ তৈরি হয়, এবং সেই কফের কালার সাদাও হতে পারে, আবার হলুদ বা কালচে রং, অথবা সবুজাব, অথবা রক্ত মিশানো, এগুলো হতে পারে। কিন্তু ইনফেকশন ছাড়া কাশি, এগুলো সাধারণত শুকনা কাশি হয়। এবং এই কাশিগুলো যতই কাশুক, তার বুক পরিষ্কার হচ্ছে না, সে আরাম পাচ্ছে না, ভিতরে সবসময় কি খুসখুস করতেছে। এই কাশিগুলো হচ্ছে ড্রাই কফ, অর্থাৎ শুকনা কাশি। এইগুলোর কারণগুলোই বের করাটা হচ্ছে আমাদের জন্য চ্যালেঞ্জ। আচ্ছা স্যার, তাহলে একটু স্যার সেই চ্যালেঞ্জটা সম্পর্কে জানতে চাচ্ছি, যে এই কারণগুলো কিভাবে আপনারা? আমরা আগে দেখে নিতে চাই, হিস্ট্রি নেই। হিস্ট্রির ভিতরে যদি দেখি ছোটোবেলা থেকে তার রিকারেন্ট কাফ হয়, তখন আমরা অ্যাজমার দিকে যাই। যে ধূমপান করে, ধোঁয়ার মধ্যে থাকে, তার যদি 40-এর ঊর্ধ্ব বয়স, কাশি নিয়ে আসছে, আমরা তখন ক্রনিক ব্রঙ্কাইটিস ভাবি। এছাড়া অল্পতে হাঁপায় যাচ্ছে এবং তার একদম শুকনা কাশি, তখন আমরা আইএলডি রোগ ভাবি, যে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ। কতগুলো কাশি আছে খুব ইন্টারেস্টিং, যেমন গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স। মানুষের পেটে খাবার পরে পেটের যে স্টমাকের খাবারটা নিচের দিক যাবে, সেটা যদি কিছু উপরের দিকে চলে আসে, এটাকে বলে রিফ্লাক্স। এই রিফ্লাক্সের কারণে কাশি হয়, এটাকে আমরা গ্যাস্ট্রিক অ্যাজমা বা গ্যাস্ট্রিক ইনডিউসড কাফ বলে থাকি। কাজেই গ্যাস্ট্রিক রিফ্লাক্স বা গ্যাস্ট্রিকের কারণে কাশি, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা অনেক সময় আমরা মিস করি। দ্বিতীয় হচ্ছে নাকে বা সাইনাসে ইনফেকশন হয়েছে, হওয়ার পরে সেখান থেকে সিক্রেশনটা পিছন দিয়ে চলে গেছে, এটাকে আমরা পোস্ট ন্যাজাল ড্রিপ বলি। এই নাকের সিক্রেশনটা পিছনে যে ইরিটেশন হয়ে কাশি হয়। তৃতীয় হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, আমরা যে প্রেশারের ওষুধ খাই,
কিছু কিছু প্রেশার ওষুধ খেলে কাশি হয়, এসি ইনহিবিটার এরকম কিছু ওষুধ আছে, বিটা ব্লকার, যেগুলো খেলে কাশি হতে পারে। এই জন্য এইগুলো এরকম ওষুধের কারণে কাশি কিনা এটা আমাদের দেখি, তারপরে হচ্ছে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। আচ্ছা, মানে মূলত আপনারা পেশেন্টের কাছ থেকে হিস্ট্রিটা খুব ভালোভাবে নেন, যে তাদের মানে কি হিস্ট্রি, এবং সেটার উপর ভিত্তি করে তখন আপনারা পরীক্ষা নিরীক্ষা যান। স্যার, একটু জানতে চাচ্ছি যে কোন রোগের ক্ষেত্রে আপনারা কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করেন? আমরা ইন জেনারেল একটা পেশেন্ট কাশি নিয়ে আসলে আমরা তার একটা কফ পরীক্ষা করি, টিউবারকুলোসিস এক্সক্লুড করার জন্য কফি ইনফেকশনের জন্য কালচার করে থাকি, আর তার সাথে একটা এক্সরে করে থাকি। এটা হচ্ছে কমন, সবার জন্য করে থাকি। আর এর সাথে আমরা কাশির জন্য যেটা করে থাকি স্পাইরোমেট্রি করে ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট, খুব ইন্টারেস্টিং একটা টেস্ট, যেটার মধ্যে আমরা মিথাকোলিন নামে একটা ওষুধ শ্বাসনালীতে দিই। যদি দেওয়ার পরে কাশিটা উদ্রেক হয়, তখন আমরা মনে করি এটা অ্যালার্জির কাশি অথবা অ্যাটোপিক কাশি অথবা কাপ ভেরিয়েন্ট অ্যাজমার একটা ভ্যারাইটি। কাজে এটা আমরা খুব সুন্দরভাবে ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট দিয়ে বুঝতে পারি। এছাড়া অ্যাজমার কাশির জন্য আমরা ফেনো টেস্ট করি, যার কাশি কোনো ওষুধে ধরতেছে না, আমরা ফেনো করলাম, ফেনো হাই, তার মানে এই কাশিটা হচ্ছে অ্যাজমার কাশি, তাকে আমরা তখন অ্যাজমা হিসেবে ইনহেলার দিয়ে চিকিৎসা দিই। এছাড়া স্পাইরোমেট্রিতে অনেক পরিমাণ কম, মানে ফু দিয়ে বাতাসটা বেরিয়ে হচ্ছে না, এগুলোকে আমরা সিওপিডি বলি, যেটা ওষুধের ভালো নিয়ন্ত্রণ হচ্ছে না বা ওষুধ দিয়ে রিভার্স করা যাচ্ছে না, এগুলোকে আমরা সিওপিডি বলি। এছাড়া রেস্ট্রিকশান, ফুসফুসের মুভমেন্ট কমে গেছে, এটাও আমরা স্পাইরোমেট্রি থেকে ধরে ফেলি। আচ্ছা স্যার, সিওপিডির কথা বললেন বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, তো সিওপিডি তো সাধারণত যারা একটু বয়স যাদের বেশি 40-ঊর্ধ্ব পেশেন্ট তাদের ক্ষেত্রে সিওপিডি হয়ে থাকে। স্যার, বাচ্চাদের ক্ষেত্রে কাশির কি কি স্পেসিফিক কারণ থাকতে পারে? বাচ্চাদের ক্ষেত্রে আমরা প্রথম যে কারণটা বলি, একটা হচ্ছে চাইল্ডহুড অ্যাজমা, ছোটোবেলার অ্যাজমা। দ্বিতীয় হচ্ছে অ্যাটোপিক কাফ বলি, যে এখনও তার অ্যাজমা হয় নাই, কিন্তু ধুলা ঠান্ডা এনভায়রনমেন্ট চেঞ্জ হলেই তার কাশি হয়, এটা অ্যাটোপিক কাফ। এটাই একসময় হুইজি চাইল্ড বলি, কখনো আমরা অ্যাজমার দিকে চলে আসে। আর তৃতীয় যেটা হচ্ছে পিএনডিএস, নাকেস বা সাইনাসে ইনফেকশন হয়ে বারবার তার শ্বাসনালীতে চলে সংক্রমণ হয়ে কাশি হয়, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস। এছাড়া কিছু কিছু রোগ আছে যেটা বাচ্চাদের জন্মগত সূত্রে পাওয়া যায়, এই জন্য আমরা ঘামের ভিতরে লবণের পরিমাণটা মাপি, যেটাকে সোয়েট টেস্ট বলে। সোয়েট টেস্ট পজিটিভ হলে একবার হলে না, অন্তত 2বার হতে হয়, তখন আমরা মনে করি যে তার জন্মগতভাবে লবণের সমস্যা আছে। এই রোগটার নাম হচ্ছে সিস্টিক ফাইব্রোসিস, খুবই দুরারোগ্য একটা রোগ, এবং এটা বাচ্চা বয়সে এই কাশি শুরু হয়, 12-14 বছরের মধ্যে 2 লাংস অকেজ হয়ে যায়। এই জন্য এই রোগীগুলোকে ছোটোবেলায় আমরা সোয়েট টেস্ট করে, ঘামের পরীক্ষা করে আমরা এইটাকে ডিফারেন্সিয়েট করে নিই। এছাড়াও আরও কিছু কিছু জন্মগত কারণ আছে যে কারণে কাশি হতে পারে। আচ্ছা স্যার, সেই জন্মগত কারণগুলো কী কী? যেমন একটা মানুষের আমরা বলি কার্টাজেনাস সিনড্রোম, যে তার জন্মগতভাবে সিলিয়াগুলো তৈরি হয় নাই, অর্থাৎ আমরা যখন কোনো ধুলা শ্বাসনালীর ভিতরে যাই, তা আমাদের শ্বাসনালীর ভিতরে ঝাড়ুর শলার মতো মাইক্রোস্কোপিক কিছু শলা আছে, যেগুলো সিলিয়া বলা হয়। ওইটার কাজ হচ্ছে বিট করে ঝাড়ু দিয়ে কফগুলোকে বের করে দেওয়া, এই জন্য ইনফেকশন হয় না। একটা ব্যাকটেরিয়া ঢুকলো তাকে বের করে দিচ্ছে, একটা ধুলা ঢুকলো বের করে দিচ্ছে। কিন্তু কিছু কিছু জন্মগতভাবে দুর্বল মানুষ থাকে যার এই সিলিয়াগুলো মুভ করে না, তাদেরকে আমরা কার্টাজেনাস বলি অথবা সিলিয়া সিনড্রোম বলি। তো এইগুলো পেশেন্টদের দেখা যাচ্ছে যে ছোটোবেলা থেকে সাইনাসের সমস্যা, কাশি হচ্ছে তাদের একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তাদের হার্ট মানুষের সাথে বাম দিকে থাকে, ওদের ডান দিকে চলে আসে। মানুষের স্টমাক বাম দিকে থাকে, তার ডান দিকে চলে আসে। লিভারটা থাকে ডান দিকে, বাম দিকে চলে যায়। অর্থাৎ তার মুভমেন্ট ছোটোবেলা থেকেই যে যন্ত্র যেখানে যাওয়ার কথা ঠিকমতো প্রতিস্থাপন হয় নাই, এই জন্য এদের কাশি হতে থাকে। এবং এদের বাচ্চা কাচ্চা, পুরুষদের দেখা যায় বাচ্চা হয় না, এরকম বিভিন্ন সমস্যা দেখা যায়। আর তৃতীয় হচ্ছে জন্মগতভাবে আইজিএ, আইজিজি যেগুলো তৈরি হওয়ার কাজ হচ্ছে ব্যাকটেরিয়াকে প্রিভেন্ট করে, তো এইগুলো কম তৈরি হয়, তখন তার কাশি হয়। তো এই জিনিসগুলো আমাদের জন্মগত সূত্রে হয়ে থাকে। কাজে এগুলো আমরা ছোটোবেলায় 2 বছরের 3 বছরের বাচ্চা যখন কাশি নিয়ে আসে, বারবার কাশি হচ্ছে, আমরা এই সব কারণগুলোকে খুঁজতে থাকি। আচ্ছা, সেগুলোকে ইভালুয়েট করে তারপর আপনারা কোনো একটা ম্যানেজমেন্ট প্ল্যানে দিয়ে থাকেন। স্যার, আমরা এখন একটু বিরতিতে যাব, বিরতির পর আবার ফিরে আসছি। দর্শক, টেক কেয়ার অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। বিরতির পর আবার গুরুত্বপূর্ণ সব আলোচনা নিয়ে ফিরে আসছি। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন।
দর্শক, বিরতি শেষে ফিরে এলাম ইঞ্জিনিয়ার্স পালমোফিট নিবেদিত টেক কেয়ার স্পন্সর্ড বাই ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস অনুষ্ঠানে। আমরা আজকে কথা বলছি দীর্ঘমেয়াদী কাশি বা ক্রনিক কফ এই বিষয়টি নিয়ে। আর এই বিষয় নিয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ রাশিদুল হাসান, চেয়ারম্যান ইঞ্জিনিয়ার্স হেলথ কেয়ার লিমিটেড। দর্শক, ফিরে যাচ্ছি আমাদের আজকের মূল আলোচনায়। স্যার, বিরতিতে যাবার আগে তো কাশির বিভিন্ন কারণগুলো সম্পর্কে জানছিলাম। স্যার, এখন একটু জানতে চাই যে প্রিভেনশন বা প্রতিরোধমূলক কী ব্যবস্থা আছে? আসলে কাশির কারণ হিসেবে প্রিভেনশন, ছোট বাচ্চাদেরকে আমরা বিসিজি দেই, উদ্দেশ্য হচ্ছে টিবি যক্ষা না হয়, তারপরে হয়ে যেতে পারে। এই জন্য পরিবেশ একটা ইম্পর্টেন্ট ইস্যু। একটা বদ্ধ জায়গায় বা খোলামেলা পরিবেশে না হয়ে বা একটা বদ্ধ জায়গায় যেটা বাচ্চা মানুষ হতে থাকে, তা একজনের কাশি থেকে আরেকজনের ইনফেকশন হতেই পারে। এই জন্য আমরা বলি যে সকালবেলা উঠলে জানলাগুলো খুলে দেওয়া, যাতে বাইরের ক্রস ভেন্টিলেশন হয়, বাইরের আলো বাতাসগুলো ঘরে ঢুকে। এটা খুব ইম্পর্টেন্ট। ড্যাম ওয়েদারের ভিতরে ব্যাকটেরিয়া গ্রো করে এবং একজন কাশি দিলে সেই কাশির জীবাণু আরেকজনের ভিতরে বেশি সংক্রমণ হয়। এই জন্য এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট প্রিভেনশনে। দ্বিতীয় হচ্ছে কফ কাশি। যখন একটা মানুষের বাচ্চার পাশে কেউ কাশতেছে, মুখে একটা কাপড় দেয়, যাতে রুমাল বা কাপড় দেওয়ার কারণে কাশির জীবাণুটা অন্যের কাছে না ছড়ায়। এবং একটা প্রিভেনশনের ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভ্যাকসিন দেওয়া। আমরা বাচ্চাদের ভ্যাকসিন দেওয়া সবাই জানি, কিন্তু বয়স্কদের সবাইকে যে ভ্যাকসিন নিতে হয়, বিশেষ করে নিউমোনিয়ার ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন সবাইকে নিতে হয়, এটা আমাদের অনেকেরই ধারণা নাই। এই জন্য সব বয়সের মানুষের ঠান্ডা কাশি প্রিভেনশনের জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেওয়া বছরে একবার, আর জীবনে একবার কনজুগেট যে প্রিভেনার ভ্যাকসিন পাওয়া যায় এটা নিয়ে নেওয়া। আর তারপরে হচ্ছে যে আমরা পরিবেশটাকে সুন্দর করি। যেমন ঘরের ভিতরে মানুষ বেশিরভাগ সময় থাকে, ঘরের ভিতরে যদি যেখানে সেখানে জিনিসপত্র পড়ে থাকে, ঘর নোংরা হয়, তা তার ভিতরে রোগ জীবাণু বেশি বাসা বাঁধে। আমাদের যে ধুলার ভিতরে মাইট সেটা বেশি হয়। এই জন্য ঘর পরিপাটি হতে হবে। আচ্ছা, মানে যতটুকু সম্ভব হাইজিনটাকে মেনটেন করা। ঘরের ভিতরে যেমন কার্পেটকে না রাখা, ঘরকে পরিষ্কার করা, প্রতিদিন একটু মুছে ফেলা, যাতে ধোঁয়াগুলো কম থাকে। ঘরের রান্নাঘর একদম ঘরের ভিতরে হলে খুবই সমস্যা, তার ধোঁয়ার তাপটা ঘরের ভিতরে চলে আসে। অনেকের বাসা ছোট, উপায় থাকে না, তাই আমরা কাঠের লাকড়ি ব্যবহার করলে যাতে ধোঁয়াটা ঘরে না আসে, এটার জন্য এখন বন্ধু চুলা পাওয়া যায়, যার পাইপটা বাইরের দিকে থাকে, ধোঁয়াটা বাইরে চলে যায়। তো এইসব জিনিসগুলো, এই হাইজিনটা মানুষের সুস্থ থাকার জন্য, বিশেষ করে ক্রনিক কাফ থেকে বাঁচার জন্য খুব জরুরি। আচ্ছা স্যার, যেহেতু দীর্ঘমেয়াদী কাশি একটা দীর্ঘমেয়াদী ব্যাপার বা ক্রনিক একটা ব্যাপার, তো এক্ষেত্রে নিশ্চয়ই পুনর্বাসনমূলক যে ব্যবস্থা আছে বা রিহ্যাবিলিটেশন যে সিস্টেমটার কথা আপনারা বলেন প্রায়, তো এটার নিশ্চয়ই একটা ভূমিকা আছে। স্যার, একটু জানতে চাচ্ছি যে আপনারা এই রিহ্যাবিলিটেশনের আওতায় কিভাবে একজন পেশেন্টকে দীর্ঘমেয়াদী কাশি থেকে মুক্তি দিয়ে থাকেন? জি, আমরা দীর্ঘমেয়াদী কাশিতে তিনটা কথা সবসময় আমরা রিহ্যাবিলিটি তিনটা কথা বলি, 3E। প্রথমটা হচ্ছে এডুকেশন, তাকে শেখানো যে আপনার এই কাশিটা ইনফেকশনের জন্য হয়েছে, কাজে আপনি ইনফেকশন কন্ট্রোল করেন, অথবা আপনার এই কাশিটা অ্যালার্জি অথবা ধুলা থেকে হয়েছে। এই জিনিসগুলোকে আমরা আইডেন্টিফাই করে দিই এবং তাকে শিখিয়ে দিই যে এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা। দ্বিতীয় হচ্ছে তাকে আমরা উৎসাহিত করি এডুকেশনের মাধ্যমে যে তাকে ভ্যাকসিন নিতে হবে। আর তৃতীয় হচ্ছে ম্যানেজমেন্ট প্ল্যানটা তাকে শেখায় যে দেখেন, বেশিরভাগ কাশি হচ্ছে অ্যালার্জিজনিত বা হচ্ছে অ্যাজমাজনিত কাশি, সেগুলোতে প্রিভেন্টিভ ড্রাগ বাধাদানকারী ইনহেলার নিতে হয়। কাশি বলে আপনি খালি ট্যাবলেট খাবেন এটা ঠিক না, এখানে প্রিভেন্টিভ ড্রাগ ইনহেলার নিতে হবে। হ্যাঁ, কিছু কিছু ট্যাবলেটও কাজ করে, যেমন মন্টেলিকাস, প্রোভিয়ার জাতীয় ট্যাবলেট, এটা বাচ্চাদের ক্ষেত্রে খুব উপকারী, কাশিতে আমরা দিয়ে থাকি। বয়স্করাও এই প্রোভিয়ার, মন্টেলিকাস জাতীয় ট্যাবলেট খেয়ে থাকে, কাজেই এই জাতীয় ওষুধও আমরা দিয়ে থাকি। কিন্তু বেশিরভাগ আমরা বাধাদানকারী প্রিভেন্টার ওষুধ দিয়ে থাকি, যেমন ফ্লুটাইড আছে, এই জাতীয় যে প্রোটাইড, যেগুলো দিলে শ্বাসনালীতে দীর্ঘমেয়াদী কাশির কারণগুলো নির্মূল হয়। এইগুলো নিয়মিত নেওয়া দরকার। আচ্ছা স্যার, এই যে আপনি বারবার বলছেন যে প্রিভেন্টিভ যে ইনহেলারটা, সেটা কি বাচ্চাদের ক্ষেত্রেও তারা দীর্ঘমেয়াদে এইটা ব্যবহার করতে থাকে? হ্যাঁ, তো ডোজ কম। আমরা 125 বাচ্চাদেরকে দিই, বড়োদেরকে 250 দিই, কিন্তু লো ডোজে একবেলা নিল বা 2 বেলা নিল, তার কন্ট্রোল হয়ে গেল, সেই কন্ট্রোলটাকে সে মেনটেন করলো। আমরা বলি 85% অ্যাটাক হয় শীতকালে, কাজেই নভেম্বর থেকে মার্চ পর্যন্ত সে ডেফিনেটলি নেবে। আর যাদের গরমেও হয়, হাঁটলে হয়, দৌড়ালে হয়, বা এইভাবে গরমের মধ্যে গেলে হয়,
ধুলার মধ্যে গেলে হয় তারা সারা বছর নেবে। সারা বছর নেবে। স্যার অনেকের যেটা কনসার্ন থাকে যে ইনহেলারের কি কোনো সাইড ইফেক্ট আছে কিনা, যেটার ভয়ে হয়তো তারা দেখা যাচ্ছে ইনহেলার ব্যবহারটাকে বন্ধ করে আচ্ছা, দিচ্ছে, ইনহেলার তাদের উদ্দেশ্যে কি বলবেন? জি, ইনহেলারের সাইড এফেক্ট আমরা বলছি ইনহেলার দুই ধরনের, একটা হচ্ছে প্রিভেন্টার আর একটা হচ্ছে রিলিভার। প্রিভেন্টার ইনহেলার যেগুলো স্টেরয়েড জাতীয়, এই ইনহেলারগুলো নিলে যদি ভালো মতো কুলি না করে অনেক সময় মুখে ছত্রাক বাসা বাঁধে, এক ধরনের সাদা প্রলেপ পড়ে জিহ্বার মধ্যে, খাবার রুচি নষ্ট হয়ে যায় অথবা গলা বসে যেতে পারে। কাজেই আমরা সব রোগীদেরকে শিখাই যে আপনি প্রিভেন্টিভ যে ইনহেলারটা নিচ্ছেন এটা স্পেসার দিয়ে নেন, নেওয়ার পরে কুলি করে গড়গড়া করে মুখটাকে পরিষ্কার করে ফেলেন। এটার জন্য গরম পানি দরকার নাই, ট্যাপ ওয়াটার দিয়ে ট্যাপের পানি দিয়ে কুলি করে ফেলেন। আচ্ছা, শুধুমাত্র কুলি করার মাধ্যমে যে এটাকে এই ছত্রাক নির্মূল করে, তারপর যদি বাই চান্স হয়ে যায় তখন আমাদের ওই মাইক্রোরাল জেল টেল কিছু আছে যেগুলো আমরা জিহ্বার লাগাই দিতে বলি, লাগালে এটা ক্লিয়ার হয়ে যায়। এটা খুব মারাত্মক কিছু না। আর যেটা আমরা রিলিভার, এটার সাইড এফেক্ট হচ্ছে বারবার নিলে বুক ধরপড় করতে পারে, হাত পা কাঁপতে পারে বা অস্থির লাগতে পারে, এটাও সাময়িক। যখন তার শ্বাসকষ্ট বেশি হয়, আমরা একটা মানুষের নেবুলাইজার মেশিন নাই গ্রামের মধ্যে, সে যদি সালবুটামল ইনহেলার 5 বার করে 20-25 বার নিয়ে ফেলে, তো একটা মানে নেবুলাইজার নেওয়া হচ্ছে বেশি কাজ করে। আচ্ছা স্যার, নেবুলাইজার যে বিষয়টা সেটা যদি কারো আয়ত্তের মধ্যে থাকে যে সে যদি নেবুলাইজার ব্যবহার করতে পারে, সেক্ষেত্রে ইনহেলার এবং নেবুলাইজার দুটোর মধ্যে কোনটিকে প্রেফার করে থাকেন? আসলে আমরা যখন একটা মানুষ শ্বাস এত বেশি উঠে গেছে যে ইনহেলার ঠিক মতো ইনহেল করতে পারে না, চাপ দিয়ে এখন এতটুকু টানার ক্যাপাসিটি তার নাই, তখন তাকে আমরা নেবুলাইজার মেশিন দিয়ে দিই, বলে আপনি ধীরে ধীরে শ্বাস নিতে থাকেন। কারণ তার ভিতরে ওষুধের মাত্রা থাকে অনেক বেশি, 5 মিলিগ্রাম সালবুটামল মানে 5000 মাইক্রোগ্রাম। এখন এটা যদি নেই, তার থেকে হয়তো 200 মাইক্রোগ্রাম তার শ্বাসনালীতে চলে গেল, এটাই রিলিফ হয়ে গেল। কাজেই অনেক বেশি ওষুধ অনেক ধীরে ধীরে আমি যদি ইনহেল করি, কিছু অংশ যদি তার শ্বাসনালীতে যাবে 10% 20%, এটাতেই সে রিলিফ হয়ে যায়। আচ্ছা স্যার, বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত নেবুলাইজারটাকে আপনারা বেশি প্রেফার করে থাকেন নাকি ইনহেলারকে? আসলে 2 বছরের নিচের বাচ্চা ক্ষেত্রে ইনহেলার দেওয়া মুশকিল, এই কারণে আমরা নেবুলাইজারটা বেশি প্রেফার করে থাকি। কিন্তু 2 বছরের উপরের বাচ্চা মাস্ক দিয়ে স্পেসার দিয়ে সুন্দর নিতে পারে, কাজে আমরা তাদেরকে স্পেসার দিয়ে ইনহেলার দিয়ে থাকি, বিশেষ করে রিলিভার ইনহেলার। কিন্তু আমরা তাদের বাসায় একটা নেবুলাইজার মেশিন রাখতে বলি, যখনই তার বেশি কাশি হবে, যেটা ওষুধ দিয়ে কাজ হচ্ছে না, তখন নেবুলাইজার নিতে বলি। আচ্ছা স্যার, ওষুধের বিষয়টা তো গেল, ওষুধ নিয়ে অনেকগুলো কথা হলো। তো স্যার এখন জানতে চাই যে একজন দীর্ঘমেয়াদী কাশিতে আক্রান্ত ব্যক্তি, তার জীবন ধারণের পদ্ধতি বা তার লাইফস্টাইলে আসলে কি কি ধরনের পরিবর্তন আনা প্রয়োজন? জি, তার মানে আমরা যে 3E বলতেছিলাম, তার প্রথমে তাকে এডুকেট করার পরে আমরা তার এক্সারসাইজ প্রোগ্রাম, প্রতিদিন তার কিছু না কিছু কাজ করা দরকার, যে কাজ তার শারীরিক পরিশ্রম হবে, যে পরিশ্রম তাকে সুস্থ থাকতে সাহায্য করবে। এই জন্য যত আমরা ক্রনিক কাশি বা দীর্ঘমেয়াদী কাশির রুগী, এদের আন্ডারলাইং কারণ যেটা বলি যে আইএলডি হোক, সিওপিডি হোক, ব্রঙ্কাইটিস হোক, অ্যাজমা হোক, আমরা তাদেরকে বলবো যে আপনি নিয়মিত কিছু ব্যায়াম করেন, যাতে আপনার শ্বাসনালীটা প্রসারিত হয়, আপনার সুস্থ থাকতে সাহায্য হয়। আর তৃতীয় জিনিস হচ্ছে ইরাডিকেশন অফ রিস্ক ফ্যাক্টর, যে সমস্ত কারণে হচ্ছে এইগুলোকে বাদ দিতে হবে। যেমন একটা মানুষের ডায়াবেটিস আছে, সে যদি মিষ্টি খায় তো ডায়াবেটিস বাড়বে। এখন এরকম একটা লোকের ঘাম হলে কাশি হয়, একটা বাচ্চা দেখবেন ঘুমানোর সময় এত ঘামার পর সে ঘুম থেকে উঠে কাশতেছে। আমরা মাকে শিখাই দিই, তারপরে বাচ্চারা যখন ঘুমাই যাবে তখন তার বুকটা গলাটা একটু মুছে দেন, যাতে তার ঘামটা বসে না যায়। এইভাবে প্রিভেনশন আমরা তাকে শিখাই, যে রিস্ক ফ্যাক্টরগুলোর কারণে তার কাশি হচ্ছে। যেমন কোনো প্রেশারের ওষুধ খেলে কাশি হয়, তাকে আমরা ওই ওষুধটা বদলাই দিই। ইকোস্প্রিন আমরা সবসময় দিয়ে থাকি, অ্যাসপিরিন খেলে কাশি হয়, আমরা এইটাকে বাদ দিতে বলি, অন্য ওষুধ ক্লোপিডোগ্রেল বা অন্য ওষুধ দিতে বলি, যে ওষুধে কাশি হয় না। কাজেই প্রিভেনশনের প্রথম জিনিস হচ্ছে যে কারণ, সে কারণটাকে দূর করা, আমরা ধোঁয়ার পরিবেশ মুক্ত করা, ঘরের ভিতরে আলো বাতাস আসে সেই পরিবেশ করা, বাচ্চারা যদি জন্মের পরে শাল দুধ পায় অন্তত 6 মাস বুকের দুধ পাওয়া, এবং যার ইনহেলার লাগবে সে নিয়মিত প্রিভেন্টিভ ড্রাগ নেওয়া। এবং আপনারা সাধারণত এই পেশেন্টদেরকে কতদিন পর ফলো আপে আসতে বলে? আমরা আসলে ভালো থাকলে 3 থেকে 6 মাস পর বলি, যারা একদম ভালো থাকে বলি একবার শীতের শুরু, একবার শীতের শেষে আসেন। আর ভ্যাকসিনটাকে আমরা খুব গুরুত্ব দিই, প্রতি বছর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, আর জীবনে একবার অন্তত প্রিভেনার দিয়ে নেওয়া। মানে প্রতি বছর এই ভ্যাকসিনটাকে একবার করে নিতে হয়? একবার নিতে হয়। মানে পুরো জীবনে সে একবার এই ভ্যাকসিনটা নিবে নাকি প্রতি বছর এই ভ্যাকসিন? প্রতি বছর শীতের আগে হোক বা এই জুলাই থেকে শুরু হবে, আমরা
জুলাইতে বেশি বৃষ্টি হলে বৃষ্টির পরে দেখা যায় যে ফ্লুর প্রকোপ বাড়তে পারে, আগস্ট সেপ্টেম্বর একটা পিক হতে পারে। কাজে আমরা যখনই আসে পেশেন্ট আমরা তাকে ভ্যাকসিন দিই। ভ্যাকসিনটা দিয়ে থাকেন। ধন্যবাদ স্যার, আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পারলাম। দর্শক, টেক কেয়ার অনুষ্ঠানের আজকের পর্বে এখানেই বিদায় নিতে হচ্ছে। সামনের পর্বে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন।